মূলত আমি একটা 8 জোনের জিএসএম অ্যালার্ম সিস্টেম ইনস্টল করেছি। এটা কেবল এইভাবে আসছে মূলত। আর এটা একটা সাইরেন ইনস্টল করেছি, যেটা আসলে সামনে আমি দেখাচ্ছি। আর এখানে টোটালি পাঁচটা জোন ইনস্টল করেছি আমি এখানে জোন। এগুলো সাইরেনের পাওয়ার, আর এটা হলো সাইরেনের কমনেন্সির জন্য, আর এটা হলো ব্যাটারি। তো এখানে আমি এটার মধ্যে ল্যানে অ্যাপস ইউজ করতে পারবো এবং সিম ইউজ করতে পারবো জিএসএম। সাইরেনটা দিয়েছে মূলত এখানে, আর এখানে আমার একটা সাইরেন বাজতেছে। এই হলো আর কি বিকট সাউন্ড, বেশিক্ষণ রাখা যায় না।